আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁচা টমেটো দিয়ে চিরিং মাছ রান্না করতে হয়। এখানে নিয়েছি অ্যাবাউট 2 পাউন্ড অফ চিরিং মাছ। একটা বড় টমেটো এরকম করে কেটে নিতে হবে। আমি লাল টমেটো নিয়েছি হাফ, 2 স্পুন গার্লিক পেস্ট, একটা বড় পেঁয়াজ কুচি, একটা আলু এরকম করে কেটে নিতে হবে, 4-5টা কাঁচামরিচ, 1 স্পুন টার্মেরিক পাউডার, 1 স্পুন চিলি পাউডার, হাফ স্পুন ধনিয়ার গুঁড়ো অ্যান্ড ভেরি লিটল মাস্টার্ড সরিষার গুঁড়ো অ্যান্ড পরিমাণ মতো লবণ এড করে নিব। এখন প্যানে 3 স্পুন সরিষার অয়েল এড করলাম। এড করে এটার সাথে তেল গরমে আসা করে পেঁয়াজ গার্লিক অ্যান্ড টমেটো একসাথে অ্যাড করে মিক্স করে নিব। তো ভিউয়ার্স, এখন এক এক করে সব স্পাইসেস অ্যাড করে নিব। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিবেন। হাফ কাপের মতো ওয়াটার দিচ্ছি, যেহেতু না আমাদের মশলাটা জলে না যায়। পানি অ্যাড করে আপনারা অ্যাবাউট 3 to 4 মিনিটসের মতো রাখবো। রেখে আমাদের চিরিং মাছগুলো অ্যাড করে দিব। তো ভিউয়ার্স, এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্স করে 5-6 মিনিটের মতো ওয়েট করব, করে পানি দিব। তো আমরা এটা প্রায় 10 মিনিটের মতো হাই হিটে কুক করার পরে এখন এটাতে 1 কাপ ওয়াটার অ্যাড করব। অ্যাকচুয়ালি 1.5 কাপ অ্যাড করতেছি। ওকে, এখন এটা কভার করে রেখে দিব ব্লক আসা পর্যন্ত। এরপরে আমরা আমাদের কাঁচা টমেটো আর আলু অ্যাড করব। ওকে ভিউয়ার্স, তো ব্লক চলে এসেছে। এখন আমরা আমাদের আলু অ্যাড করে দিব। আলু অ্যাড করে 4 থেকে 5 মিনিটের মতো রাখবো, তারপরে টমেটো অ্যাড করে দিব। ভিউয়ার্স, এখন আমরা টমেটোগুলো অ্যাড করে দিব, কাঁচা টমেটো অ্যান্ড কাঁচামরিচগুলো অ্যাড করে নেন। ওকে, এখন আমরা 15 মিনিটের মতো এটা মিডিয়াম হিটে রেখে দিব। ওকে ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের কাঁচা টমেটো দিয়ে চিরিং মাছ। আশা করি আপনারা লাইক করবেন। প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব। থ্যাংক ইউ। আল্লাহ হাফিজ।